আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট্ট একটা খামারের ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো, এগুলো সব আমার খামারেরই ছাগল। তো আমার খামারে খুব একটা বেশি ছাগল নেই, অল্প কয়েকটা ছাগল আছে ছোট্ট পরিসরে। তো এখন ওদেরকে পাতা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমার খামারটা অনেক দিনকার, তো আগে অনেক ছাগল ছিল, তো আপাতত এখন অল্প ছাগল। অনেক ছাগল ছিল, অনেক ছাগল বিক্রি করা হয়েছে। তো এখন আপাতত 7টা ছাগল আছে মোটে, 4টা বাচ্চা আছে, আপনার 2টা ধাড়ি আছে, আর একটা পাঠি আছে আর কি। ওটা একটু বড়, ওটা কিছুদিনের ভিতরে আর কি হিটে আসবে। মেহগুনি পাতা দেওয়া হয়েছে। এই যে আপনার হলদে দুটো, এই দুইটাই খাসি ছাগল। ওই যে হলদে দুটো ছাগল। তো যাই হোক, আসলে আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না ঠিক মতো। অনেক দিন পর একটা মন চাইলো ভিডিও দিলাম। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, এইটুকুই। অবশ্যই আরও এখন থেকে নিয়মিত ভিডিও নিয়ে আসবো চিন্তা ভাবনা করছি। তো যারা ছাগলের খামার শুরু করতে চাচ্ছেন বা করবেন, তারা প্রথমত অল্প পরিসরে ছোট এরকম 5-7টা দিয়ে শুরু করতে পারেন। আপনারা 5-7টা দিয়ে যখন শুরু করবেন, তারপরে ওই 5-7টা পোষার পর আপনার অনেক অভিজ্ঞতা হবে, তখন আপনি আস্তে আস্তে বাড়াতে পারেন। তাছাড়া একবারে কেউ যদি ছাগলের খামারে এসে অনেকগুলো ছাগল নিয়ে খামার শুরু করে, তাহলে সে অনেক ক্ষেত্রে বিপদে পড়ে যায়, অনেক কিছু বুঝতে পারবে না। এই জন্য অবশ্যই শিখতে হবে। এই যে বদমাইশ, এটা ওর ওপরে উঠে গেছে। আর যে এটা খাবার পাত্র, এটা আমি নিজে হাতে বানাইছি। তো এরকম একটা খাবার পাত্রে অনেকগুলো একসাথে ছাগল খেতে পারবে। আপনার মোটামুটি এখানে 15-16টা ছাগল আপনার খেতে পারবে, আমার যে পাত্রের কন্ডিশনটা। তো আপনারা চাইলে এরকম পাত্র নিজে হাতে তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলি, খামার করার আগে অবশ্যই ঘাস চাষ করতে হবে। ঘাস ছাড়া ছাগল পালন সম্ভব না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।